তিনতলার পুরো মুরগিটাই আছে, দেখায়। মুরগিটাও আপনার 2 কিলো 400 করে হয়েছে। এটাও এই যে 3-4 দিনের ভিতর বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। সব মুরগি প্রায় বিক্রি হয়ে যাবে। আর আবার বাচ্চাও চলে আসতেছে, ওদিকে ঘরও প্রস্তুতি হচ্ছে। দেখায় এগুলো একটু দেখায়। বাচ্চাটার বয়স 6 দিন। বাচ্চাটা আমার 2 তলায় নামবে। ফার্মের প্রবেশ পথ, আর যে নিচের ফ্লোর আপনার যে দেখায়। আমাদের প্রতি যে ফ্লোরে 2টা করে ইউনিট, আর এক ফ্লোরে 600 করে মুরগি রেডি হয়। দেখেন এই মুরগিটা হয়তো আজকালের ভিতরে বিক্রি হয়ে যাবে। এই মুরগিটার বয়স আমার ফার্মের উপর থেকে যদি দেখায়, এগুলো হচ্ছে সব ঘের। আপনার এখানে আমরা মাছ চাষ করি। যে দেখেন সুন্দর করে, এগুলো সবই ঘের। আসসালামু আলাইকুম, ফার্মিং লাইফে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আসছি আমার যে ব্রয়লার মুরগির ফার্মটা আছে, এই ফার্মটা সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব এবং ফার্মটা আপনাদেরকে ঘুরে দেখাবো। যাই হোক, চলেন একটু কাছে যাই, আমার ফার্মটা আপনাকে দেখাই। এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগির ফার্ম। ফার্মটা হচ্ছে মূলত 4 তলা। আর এই ফার্ম থেকে আমার 3600 ব্রয়লার মুরগি প্রতিবারে রেডি হয়। আর এই ফার্মটা আসলে করা এখান থেকে 3 বছর আগে। আর ফার্মটা এখানে করার পিছনে কারণ হচ্ছে, আপনাদের দেখাই, এটা হচ্ছে ঘের। এখানে মাছ চাষ করা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় ঘের বলে। তারপরে এই যে সামনের রাস্তা, যে ফাঁকা জায়গা, এই জন্য পরিবেশেরও কোনো সমস্যা না হয় সেভাবে এই ফার্মটা করার। আমি এই ফার্মের উপর থেকে আপনাদের ঘেরের ভিডিওগুলো সুন্দর করে দেখাবো, তাহলে দেখলে বুঝতে পারবেন। যাই চলেন ফার্মের ভিতরে যাই। এটা হচ্ছে ফার্মের টিউবওয়েল। এটা হচ্ছে ফার্মের প্রবেশ পথ, আর যে নিচের ফ্লোর আপনার যে দেখায়। আমাদের প্রতি যে ফ্লোরে 2টা করে ইউনিট, আর এক ফ্লোরে 600 করে মুরগি রেডি হয়। দেখেন এই মুরগিটা হয়তো আজকালের ভিতরে বিক্রি হয়ে যাবে। এই মুরগিটার বয়স 42 দিন 43 দিন করে হয়ে গেছে। আর এর ওজন প্রায় 2 কিলো 700-600 এরকম হয়েছে। দেখায় নিচের ফ্লোরে আপনার 600 করে, এক ইউনিটে 600 করে মুরগি আমার রেডি হয়। এটা এই পাশের এক ইউনিট, এটা 600 মুরগি আছে। আর এই পাশের ইউনিটের মুরগিটা আমার বিক্রি হয়ে গেছে। এটা মোটামুটি ঘর পরিষ্কার হচ্ছে, আজকে বিক্রি হয়ে গেছে। দেন পরিষ্কার করা হচ্ছে। আমরা 2 তলার দিকে যাই, দেখি নিচতলা তো দেখালাম। এটা হচ্ছে জেনারেটর, কারেন্ট চলে গেলে এটা ছাড়া হয় জেনারেটর। এটা কারেন্টের বিকল্প ব্যবস্থা। যাই হোক চলেন সিঁড়ি দিয়ে উঠি। এটা হচ্ছে 2 তলা। 2 তলার মুরগিটাও বিক্রি হয়ে গেছে কালকে, অল্প কিছু আছে, এটা কালকে হয়ে যাবে। এখানেও আমার এই 1200 করে মুরগি, মানে প্রতি ফ্লোরেই 1200 করে মুরগি থাকে। এটাও 1200 ছিল, অল্প কিছু আছে।
এই যে এই পাশে কিছু আছে। প্রতি ফ্লোরে 2টা করে ইউনিট, আর এক এক ইউনিটে আপনার 600 করে মুরগি। আচ্ছা, চল দেখি 3 তলায় যাই। তিনতলার পুরো মুরগিটাই আছে। দেখায় মুরগিটাও আপনার 2 কিলো 400 করে হয়েছে। এটাও এই যে 3-4 দিনের ভিতর বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, সব মুরগি প্রায় বিক্রি হয়ে যাবে। আর আবার বাচ্চাও চলে আসতেছে, ওদিকে ঘরও প্রস্তুতি হচ্ছে। দেখায় এগুলো একটু দেখায়। একটা ইউনিট, যে আর একটা ইউনিট এটা। যে আর একটা ইউনিট, এটাও যে এতেও 600 মুরগি আছে, এটাও 600 মুরগি আছে। যাই হোক, চলেন এবার 4 তলায় যাওয়া যাক। চারতলাটা মূলত আমার এই অফিস রুম, আর হচ্ছে বাচ্চা বোর্ডিং করি এখানে। এই যে বাচ্চাটা দেখায়, এটা মূলত দেখায়। এটা চারতলাটা পুরো একপাশে অফিস আর একপাশে হচ্ছে আমরা বাচ্চা বোর্ডিং করি। যার জন্য এটা বাচ্চা বোর্ডিং, মানে বাচ্চা আসলে এই বাচ্চাটা আপনার এই 5-6 দিন বয়স হয়ে গেছে। 5-6 দিন বয়স হয়েছে এই বাচ্চাটার। আর এই বাচ্চাটা আপনার যাবে হচ্ছে 2য় তলায়। 2য় তলা ঘর পরিষ্কার হবে আজকে, 2য় তলা ঘর রেডি হবে। আর ঘর রেডি, আমি কিভাবে ঘর রেডি করি, কিভাবে কি করি, সব আপনাদের কাছে আপডেট জানানো হবে। আপনারা আমাদের ফার্মিং লাইফের সাথে থাকুন। দেখেন বাচ্চাগুলো কি সুন্দর এবং কি কিউট, দেখলে মনে হয় যেন। এখানে আমার এই 1200 মুরগি আছে, 1200 এই ব্রয়লার বাচ্চা আছে, যেটা যাবে হচ্ছে 2 তলায়। দেখে, তবে সবচেয়ে বড় কথা এবার যে এত গরম পড়ছে যে আমার বাচ্চা এই যে বোর্ডিংয়ের যে লাইটগুলোও জ্বালানো লাগেনি, মানে এমনি এমনি বোর্ডিং হয়ে গেছে। দেখেন বাচ্চা, যদি আমি একটু দূর থেকে দেখাই, পুরা ঘরটা দেখাই। এই যে আমার ফার্মে যাই হোক প্রতিদিনের আপডেট, আমি যেভাবে আর কি মুরগি লালন পালন করি কিংবা মুরগি চাষ করতেছি। আর আরও একটা বড় কথা হচ্ছে আমার আর একটা ফার্ম আছে, সেটা আমরা পরের ভিডিও নিয়ে আসব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন ফার্মের উপরে চলে আসছি। আমার ফার্মের উপর থেকে যদি দেখায়, এগুলো হচ্ছে সব ঘের। আপনার এখানে আমরা মাছ চাষ করি। যে দেখেন সুন্দর করে, এগুলো সবই ঘের। এটা হচ্ছে আমি 5 তলার উপরে দাঁড়িয়ে রয়েছি। যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে শ্যাওলা, ও শ্যাওলা বাঁচতেছে। আর আমাদের এই ঘেরগুলো আপনার সব প্রাকৃতিক উপায়ে মাছ চাষ হয়।
এখানে কোনো ধরনের সার কিংবা কোনো ধরনের কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করা হয় না। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন। আমার যে পরবর্তী ভিডিওগুলো আসবে, মাছ, আমি কিভাবে মাছ চাষ করি, আমার ফার্মের এগুলো, ফার্ম কিভাবে ফার্ম করতেছি, কিভাবে মুরগি লালন পালন করতেছি, সব কিছুই আপনাদেরকে আপডেট জানানো হবে। আর আমাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।